চালু করেনি। গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বিশ্বরূপা ডায়েরি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো জানোই, সবাইকে বলাই হয়েছে যে আমার মোবাইলটা মিসিং। তো আজ সানডে বলেই আজকে আমি ব্লগটা তৈরি করতে পারছি। জানি ছোট করে করবো, কারণ না ওর তো অনেক কাজ থাকে মোবাইলে, বেশিক্ষণ নেওয়া যাবে না, একটু সময় নিতে হবে আর একটু সময় কাজ করতে হবে। সকালবেলা উঠেই আমাদের ছাদেই গাছ আছে, গাছ লাগানো কী বলে কালমেঘের গাছ আছে, তুলে একটু তিতো করলো, অনেক দিন খাওয়া হয়নি, পেটগুলো একটু সমস্যা দেখা দিচ্ছে, তাই তিতো তৈরি করে খাওয়া হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। তো আজ সানডে এটা কালকেই তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ফোনটা হারিয়ে যায়। তো আজকে সানডে থাকার ফলে আমার ফোনটা আছে, তো আজকে ভাবলাম একটা দুটো ব্লগ বানিয়ে রাখি, তোমাদেরকে তো দিতে হবে। ভাবছি সপ্তাহে একটা বা দুটো করে যখন ব্লগ দেবো, এই যে চিন্তা ভাবনা করেছি, তো সেই হিসাবে আজকে আরেকটা ব্লগ বানানোর চেষ্টা করছি। তো তোমরা দেখো, আজকে সকালবেলাতে উঠে গেছি, অনেকটা সকালে ওঠার ছিল, প্ল্যান ছিল, বাট সকালে উঠতে পারিনি, একটু ব্যায়াম ট্যায়াম করবো, একটা ইচ্ছে ছিল, হয়ে ওঠেনি, অনেকটা রাত্রি হয়ে গেছিলো ঘুমোতে। তো সকালবেলা উঠেছি, এই যে বাচ্চা উঠে গেছে, এই দেখো কী করছে, দেখো কী হলো, ঠান্ডা লাগছে, তুমি রোদে চলে এসো, রোদেও আসছে না। তো চলো আজকে সকালটা শুরু করবো, একটু তেতো দিয়ে শুরু করব। আমি যখন প্রথম ভিডিও বানিয়েছিলাম তখন এই তেতো দিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো এদেরকে মাঝে মাঝে তেতো দিয়ে একটু ট্রিটমেন্ট করা হয়, যাতে সব কিছু ঠিকঠাক থাকে। তো আজকে আরেকবার চলো একটু তেতো পাতা তুলে নেওয়া যাক। এইগুলোকে অ্যাকচুয়ালি কালমেঘের পাতা বলে, বুঝলেন তো। পাতাগুলো আমার ছাদ বাগানেই হয়ে থাকে, তো খুব একটা অসুবিধা হয় না, বেগ পেতে হয় না। আগে কী হতো, এই তিতো পাতা পেতাম না, একবারে আমার ছাদ বাগানে লাগিয়ে দেওয়ার ফলে তারপরে আর আমাকে কোথাও আর খুঁজতে যেতে হয়নি, ও এমনিই গাছ হয়ে যায়। তো এবছর শীতকালে কিছু প্ল্যানিং করেছি যে প্রত্যেক বছর কী করি জানেন তো, সবজি লাগাই, বিভিন্ন ধরনের সবজি লাগাই। তো এবছর আর অত চাপ নিতে পারবো না, ভাবছি এবছর কিছু ফুল গাছ লাগাবো, এরকম একটা প্ল্যানিং আছে। তো এখনও পর্যন্ত সেরকম তৈরি হয়ে ওঠেনি, শীতটা যদিও পড়ে গেছে, বুঝতেই পারছেন বিভিন্ন রকম চাপে তো থাকি, টাইমও পাওয়া হয় না। তো এবছর ফুল গাছ কিছু লাগানোর প্ল্যান আছে। তো চলো আগে তেতো পাতাগুলো তুলে নেই। এটাকে কালমেঘের পাতা বলে। তো আমি হ্যাঁ, বাহ, তাহলে তুমি বলে ফেলেছো। তো আজকে ইন্ট্রো ও দিয়ে দিল। তেতো পাতা তুলতে বাচ্চা উঠে গেছে, বুঝলেন তো। তো বাচ্চা উঠে যাওয়ার ফলে ওর জলটাকে রেডি করে দিতে হবে। তো আমি ওই জন্য রুমের মধ্যে চলে এলাম ছাদ থেকে। তো চলো ওর জলটাকে রেডি করে দিই, এই যে অনেকবার। তো মেনলি কী করি, ওর জলটা কাঁচের বোতলেই রাখা থাকে, এই যে ফিল্টার জল রাখা থাকে, তার সাথে ওকে এই সকালবেলাতে গরম জল মিশিয়ে খাওয়ানো হয়। এটা তো তোমরা দেখেইছো আগে। Tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray. এই এত ঢাললে কে খাবে? পাগল হয়ে গেল নাকি তুমি? তোমার কি মাথা খারাপ? এটা তুমি খাবে, তিথি খাবে, লিজা খাবে, সব আছে, মাফ করে দেওয়া হয়েছে। খাওয়ার সময় যত নাখা করো না, তো খাও। আরে রাখা আছে, মাপ করা আছে। I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray. তো চলুন এবার রান্নাঘর দিয়ে ঘুরে চলে আসি। এখনও লিজা খাচ্ছে তিতো, তিথি তো
তিথি এখনও আসেনি, পড়তে গেছে, তিথি আসলে ওকে খাওয়াবো। তো চলুন একটু রান্নাঘর দিয়ে ঘুরে আসি। খুব অল্প স্বল্প রান্না হচ্ছে, মন মেজাজ এমনিতেই একেবারে ভালো নয়, তাই যা হোক করে রান্না কদিন ধরেই হচ্ছে, তা আজকে ওরকমই রান্না হচ্ছে। তো চলুন, পেঁপে ভাজা হচ্ছে, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে, আর টমেটো, কাঁচা লঙ্কা আর সমস্ত মশলা একসঙ্গে বাটা হয়ে রেডি করে রেখেছি, মানে যত শর্টে যত সহজে করা যায় সেটাই চেষ্টা করছি, কারণ মোবাইল খুব তাড়াতাড়ি ওর হাতে দিয়ে দিতে হবে। আর আজকে হচ্ছে আমি একটু ফ্রিজটা পরিষ্কার করব, অনেক দিন ধরে নোংরা হয়ে পড়ে আছে ফ্রিজটা আমার, মানে আমি আর দেখে সহ্য করতে পারছি না। এবারে ফ্রিজটাও আজকে পরিষ্কার করব, তাই রান্নাটা আরও শর্টে ছাড়ছি। চলুন একবার রান্নাঘর দিয়ে ঘুরে আসি। Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes ভাতটা fade to হয়ে gray. এসেছে, গ্যাসটা ভাবছি বন্ধ করে দিই এবারে। পেঁপে ভাজা হয়ে গেছে। এই হলো আমার লিজার ডাল, আগের দিনের ডাল ছিল ওটাই রেখে দিয়েছি, আমাদের যেহেতু মাছের ঝোল হবে, আর লিজারই ঢ্যাঁড়স সেদ্ধ করে রেখেছি। পেঁপে ভাজা হয়ে গেছে, আর পেঁপে তো আগে আমি এতে করে প্যানে মানে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে তারপরেই ভাজি, যাতে গ্যাসটা কম খরচ হয়। তো আগেই দেখা মানে আপনাদের সাথে এটা আমার শেয়ার করাই আছে। আর মাছও ভেজে নিয়েছি, মানে যত তাড়াতাড়ি কাজ সেরে ওর হাতে মোবাইলটা তুলে দিতে পারবো আমার শান্তি। এই যে আলু কাটা আছে, মাছের ঝোলটা শুধু করব। এখানে সব রেডি করে রেখেছি একেবারে, এই সমস্ত মশলা রেডি, টমেটো, কাঁচা লঙ্কা, যা যা মশলা লাগে রেগুলার, আর এখানে পেঁয়াজও কাটা হয়ে গেছে। এবার শুধু চটপট করে রান্নাটা করে নিই। The way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to তো আমার মশলা কষানো কমপ্লিট, এবার ঢেলে দেবো এই যে গরম জল। জল গরম হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি করবো বলে the way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray. তো গাইজ আমরা এখন একটু লাঞ্চ করে নেবো, লাঞ্চ টাঞ্চ করে নিই, তারপরে আবার তারপর আমাদের সবার অনেক কাজ আছে, আজকে সানডে, আজকে প্রচুর কাজ আছে, আর খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য আগে খেয়ে নিচ্ছি আমরা। চলো আমরা এবার একটু খেয়ে নিই, তারপরে কিছু ক্লিনিং আছে, সেই ক্লিনিংগুলো হয়তো দেখাবো। বুঝতেই পারছো, একটা ফোন নিয়ে টানাটানি চলছে, অফিসের কাজ প্লাস ব্লগিং। চলো আমরা খেয়ে নিই। লাঞ্চটা আজকে তাড়াতাড়ি আমরা সেরে নিয়েছি, সেরে নিয়ে এবারে লিজাকে ঘুম পাড়াতে পাড়াতে ভাবছিলাম যে কি করলে আজকের সানডেটা আরও একটু বেশি আমাদের ভালো লাগবে। তো যেহেতু আমরা দুজনেই একটু ক্লিনিং বা পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে ভালোবাসি, তাই মানে দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম চলো ফ্রিজটাই ডিপ ক্লিন করে নিই। এটা প্রচণ্ড নোংরা হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা, একেবারে যা তা অবস্থা হয়ে পড়ে আছে। তাই একটাই যেহেতু ফোন, ওকেও নিচে নিয়ে যেতে হলো, নাহলে হয়তো ওর ফোন আসবে, কে বারবার উপরে দিতে আসবে, এরকম একটা সমস্যা হয়ে যাচ্ছিলো। তাই দুজনে মিলে হাতাহাতি করে আমি এই ট্রেগুলো সব এনে এদিকে একটু মানে সাবান জল করে হালকা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর ওকে বললাম তুমি ফ্রিজের মানে ভেতরটা বা বাইরের ডোরটা তুমি ভালো করে পরিষ্কার করো। তো ও আমরা সাধারণত লেবু আর খাবার সোডা দিয়েই পরিষ্কার করে থাকি, ও এদিকে কাজ করছে আর আমি এদিকে এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তা দুজনে মিলে যেটা যে যখন পারছি এভাবে আমরা সুন্দর করে শুকনো কাপড় দিয়ে, ভিজে কাপড় দিয়ে যেভাবে করা যায় সেভাবে আমরা একেবারে পরিষ্কার করে নিচ্ছি, মানে একদম ঝাঁ চকচকে যাকে বলে। এর আগে হয়তো আরও ভালো করে করতাম তখন সুন্দর করে, এখন সময়ের যেহেতু অভাব, বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, দুজনেই আমরা নিচে চলে এসেছি, তো আমাদেরকে আরও কাজটা অনেক তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। এই যে দেখো, ওকে বললাম তুমি ডিপ ফ্রিজটা ভালোভাবে একটু পরিষ্কার করে নাও, আর আমি নিচেরটা করে নিয়েছি,
দিয়েছি, ও আমি এবার ক্যামেরাটা ধরছি, বললাম তুমি একটু করে নাও। তো এইভাবেই আমরা পরিষ্কারটা করে নিলাম। আর মানে মনটা জানো তো আমাদের সত্যি সত্যি খারাপ। তো এটা করার পর মানে তারপরে এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। জানো আমি কতবার যে ফ্রিজটা নিচে নেমে এসে খুলে খুলে দেখেছি, তার মানে কোনো ধারণা নেই। মানে 5-6 বার আসছি, ফ্রিজটা খুলছি আর দেখছি, আর আলাদাই একটা শান্তি অনুভব হচ্ছিল আমার। তো এবারে চলো এবার উপরে যাওয়া যাক, উপরের কাজটা করে নিতে হবে। উপরের কাজ বলতে ছাদটা ঝাঁটিয়ে নিতে হবে তাড়াতাড়ি করে। আর ছাদ ঝাঁটাতে ঝাঁটাতে আজকে মানে এতটাই মন খারাপ ছিল যে এই কথাগুলো বারবার মনে পড়ে যাচ্ছে যে মা বাবা ছাড়া আর কেউ পাশে দাঁড়ায় না। মানে পাশে দাঁড়ানো মানে কি, একটু সান্ত্বনা দেয়া, একটু মানে স্বস্তি দেয়া, নিজের মানে এই জিনিসগুলো করা। তো মা বাবার আশীর্বাদ তো আছেই আমাদের মাথার ওপরে, তারা সবসময় পাশে থাকবেই। আর ভগবানের আশীর্বাদ হিসেবে এই মানুষটা আছে আমার, মানে সুখে দুঃখে মানে সব সময় আমার সাথ দেওয়ার জন্য। যে আমাকে যে ফোনটা হারিয়ে গেছে সেটা যে আমারই ভুল ছিল, সেই অনুভূতিটুকুও আমাকে হতে দেয়নি। তো এই ভাবতে ভাবতে নিজের কষ্টটাকে, আর ওর কাছে আমাকে স্বাভাবিক থাকতে হচ্ছে, কারণ আমি কষ্ট পেলে ও আরও কষ্ট পেতে থাকবে। তো এইভাবে স্বাভাবিক থেকে কাজটা করছি। ওকে বললাম তুমি একে এইভাবে একটু ধরো, আমি কাজটা করে এইভাবে ভয়েস ওভার দিয়ে আজকে শেষ করে দিই, এমনি কথা বলতে আর ভালো লাগছে না। তো তোমরা দেখো আমি এইভাবে আমার কাজগুলো তাড়াতাড়ি শেষ করে ফেলছি, কারণ লিজা উঠে যাবে, সন্ধে সন্ধে হয়ে আসছে। আর এই চ্যানেল আমার মানে ব্লগটা যে নতুন দেখছো অবশ্যই একটা লাইক করে দিও। আর মানে চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর বেশি কিছু আজকে আর বলার মতো নেই, কারণ আস্তে আস্তে নিজেকে আমি রিকভার করার চেষ্টা করছি। আর ও আমার সাথে আছে, সবসময় আমাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে। তো মানে থেমে থাকলে তো হবে না, আমার কাজ আমাকে করে যেতে হবে, না হলে মানে অন্য লোকেরা আরও হাসবে, ও ভালো হয়েছে, মানে লোকের আনন্দই হবে। আমি যদি না করি, কাজটা যদি ছেড়ে দিই, লোকের আনন্দই হবে, লোক খুব আনন্দই অনুভব করবে ভেতর দিয়ে, ও ঠিক হয়েছে ঠিক হয়েছে, মানে এরকম একটা হবে আমি জানি। তো দেখো দেখতে থাকো, আমি এইভাবেই ছোট ছোট করে এখন ব্লগ দিতে পারবো। আর মানে সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক বেশি হাসতে থাকবেন। আর আজকের মতো টাটা বাই বাই। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি।